রান্না করব লাউ মুরগির মাংস একটা রেসিপি। তার সাথে টমেটো আছে। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্নাটা করি। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার তেল দিলাম পেঁয়াজটা ভাজার জন্য। আসসালামু আলাইকুম। পেঁয়াজ ভাজা ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটু পানি দেব। পানিটা দেওয়ার কারণ মশলাটা মিক্সার হয়ে যাবে সুন্দর। এই যে এখানে আছে সব ধরনের মশলা, তারপরে যে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, তেজপাতা সব দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবার সুন্দর করে মিশাই নেয়। পেঁয়াজটা মশলা ভাজা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এবার আমি মাংসটা দিয়ে দেব, আগে থেকে ধুয়ে রাখছি। এবারে যে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেব। এই যে দেখেন মাংস প্রায় হয়ে আসছে, আর একটু হবে। এই যে দেখেন এটা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এটা রান্না শেষ। লাউ বসাই দেব, হালকা একটু মশলা দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাংসের মধ্যে আগে থেকে লবণ দেওয়া আছে। লাউ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে এখন কষাই নেই, ঢাকনা দিয়ে ঢাকে দিই। এই যে লাউ কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি মাংসটা দিয়ে দেব। আপনারা দেখেন এই যে মুরগির মাংস শেষ, আর লাউ লাউ আর তরকারি। মুরগির মাংস। আপনারা এবার দেখেন, আমি সবার চুলাটা যদি বন্ধ ভালো করে লাগে দেব। এই যে শেয়ার করুন, লাইক করুন।